ভাবলাম প্রথমে পেরে যাব, কিন্তু শেষ পজিশনে আর পাচ্ছি না। একসাথে দুটো কাঁচা লঙ্কা খাওয়া তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর নিউ ভিডিও। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, অ্যান্ড আমিও অনেক ভালো আছি। তোমাদের এই গাছটা দেখানোর কথা ছিল, কিন্তু ভাগ্যে নেই, দেখানো আর হলো না, ভেঙে গেছে ঝড়ের মধ্যে। তো এরপর যখন নতুন গাছ হবে তখন আমি অবশ্যই দেখাবো। তো চলো আজকে দিনটাকে শুরু করি একদম ধাম্মাকা করে, অ্যান্ড আমার ভিডিওটাকে আজকে খুব জোশ নিয়ে শুরু করি। তো চলো নিচে যাই, অ্যান্ড বাকি কথা পরে হচ্ছে। তো আমার তো চান টান কমপ্লিট, সমস্ত কিছু পুজো টুজো সমস্ত কিছু করে নিয়েছি আমি। তো এখনও পর্যন্ত সকালে জলখাবার খাওয়া হয়নি, তো দেখি খাবো কি খাই। তো সকাল থেকে উনুনে জল গরমের পর্ব চলছিল, সেই উনুনেই আমি সকালের মানে দুপুরের ভাত আমি নামিয়ে নিয়েছি, মানে একসঙ্গে দুটো কাজ আর কি। তো চলো এখন আগে জলখাবার খাবো, তারপরে কোনো কথা হবে। অ্যান্ড দুপুরে কী রান্নাবান্না হচ্ছে সেটা অবশ্যই দেখাবো। এখনও পর্যন্ত ডিসাইড হয়নি যে দুপুরে কী রান্না হবে। তো আজকে আমাদের দুপুরে হবে চিকেন। তো চিকেনটা আজকে আমি ভাবছি একটু অন্যরকম করে করব, তো দেখি কেমন করে করি, কিন্তু আজকে অন্যরকম করে করব। তো আজকে সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে আজকে মাংসটা রান্না করব। আলু পেঁয়াজ সমস্ত কিছু একসঙ্গে দিয়ে আজকে রান্না করব। হলুদ, লবণ, মশলা সমস্ত কিছু দিয়ে একসঙ্গে মাখিয়ে দেন এটা রান্না হবে। এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, এবার এটাকে ঝটাপট কড়াই তেল দিয়ে রান্নাটা করে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে মাখিয়ে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। কটা কাঁচা লঙ্কা গোটাই দিচ্ছি, ফাটাইনি, দিয়ে দেবো, ব্যাস। কোনো এভাবে কিন্তু আমি ট্রাই করে দেখিনি মাংস এইভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে, আজ ফার্স্ট টাইম ট্রাই করে দেখছি। যদি ভালো হয় খেতে খুবই ভালো, আর না হলে তো বেকার যাবে মাংসটা। দেখা যাক, আজকে ট্রাই তো করে দেখি কেমন হয় মাংসটা। তো চলো আগে, তো আমার এদিকে কড়াই গরম হয়ে গেছে, মাংসটা এবার আমি দিয়ে দেবো। তো এইভাবে রান্নাটা করে নিই, তারপরে লাস্ট পজিশনে দেখাই কি হয়েছে। এবার এটাকে ঢেকে দেবো, ঢেকে ঢেকে এটাকে একটু কষে নেব। কষতে কষতে তো কালার তো খুব সুন্দর এসেছে, জানি না এখন খেতে কেমন হবে, দেখা যাক এখন খেতে কেমন হয় আর কি। কালার তো খুবই খুবই সুন্দর এসেছে, একদম লাল লাল কালার এসেছে। হ্যালো গাইজ, তো আজকে আমি আর আমার দাদা চলে এসেছি একটা ধামাকাদার ইটিং শোর মানে চ্যালেঞ্জ নিয়ে আর কি। আপনি রেডি? একদম সত্যি না? রেডি। তো একদম চিকেন আর রাইস, তো পানিশমেন্ট তো অবশ্যই আছে নাকি? কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা। আচ্ছা কি করতে হবে সেটা বলো। যে হারবে তাকে এই কাঁচা লঙ্কা খেতে হবে। দুটো না একটা? দুটো করে। আচ্ছা। একটা করে না, দুটো করে। আমি যদি হেরে যাই আমি দুটো, আর দাদা যদি হারে দেন দাদা দুটো। কি রেডি তো? হ্যাঁ রেডি। তো চলো খাওয়াটা স্টার্ট করি। 1 2 3 স্টার্ট। কে আগে জিততে পারে? আমি তো হারবো না, কারণ কাঁচা লঙ্কা আমি খাবো না। দেখা যাক। খুব সুন্দর রান্না হয়েছে, সত্যি দারুণ, মানে অন্য অন্য নিয়ম করে করেছি, মানে সব একসঙ্গে মাখিয়ে আর কি। দারুণ হয়েছে না? দারুণ হয়েছে, অসাধারণ।
আপনি কিন্তু কম ভাত নিয়েছেন। আমারটা বেশি ভাত দিয়ে দিয়েছে। ভাতটা দিয়েছে কে? আমি। আচ্ছা, এত সুন্দর রান্না অনেকদিন পর। হবে না, হবে না, তাড়াতাড়ি শেষ করে দিব। কাঁচা লঙ্কা খাবে না। ভাত দিয়ে 4টেই খেয়ে নিতাম, কিন্তু শুধু খাওয়াতে একটু ভয় করছে কাঁচা লঙ্কা। দাদাই কিন্তু অল্প ভাত দিয়েছি, হবে না। ভাতটা নিজেই দিয়েছে, যে আমাকে বলছে যে বেশি দিয়েছে। না, আমি বুঝতে পারিনি, কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে বলে বুঝতে পারছি যে দাদা কম ভাত নিয়েছে। ওই ধারণা আমাকে নিতে হতো। ঠিক আছে, আর একদিন হবে। মাংসটা সিদ্ধ খুব সুন্দর হয়েছে। আমি আর পারছি না, আমি আর পারছি না। কাঁচা লঙ্কা তো খেতে হবে না। ভাবলাম প্রথমে পেরে যাব, কিন্তু শেষ পজিশনে আর পারছি না। কাঁচা লঙ্কার ভয় না। সরি বন্ধুরা, কাঁচা লঙ্কাটা কে খাই সেটা দেখি এখন। আমি না, আমি তো খাবো না। আমি কিন্তু পেঁয়াজ খেয়ে নিচ্ছি, পেঁয়াজ নেই। হ্যাঁ, আমি ফার্স্ট হয়ে গেছি, মুখে এখনো আছে। তাহলে কাঁচা লঙ্কা আমাকেই খেতে হবে? হ্যাঁ, অবশ্যই। আমি হা করে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, ঠিক আছে। মাই গড, আচ্ছা, খেতে হবে একসঙ্গে। বাবা, একসাথে দুটো কাঁচা লঙ্কা খাওয়া তো খুব তো অসম্ভব। ঠিক আছে, আগে প্রথমে এগুলো রেখে আসি, তারপরে পানিশমেন্টে আসছি। ঠিক আছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেখে ঠেকে চলে এসেছি। তো আপনার পাতে ছিল কি ছিল? লেবু ছিল একটা, খানি আমরা কাঁচা পেঁয়াজ খাইনি, তো ড্র ছিল এটা। আর খাওয়া দাওয়ার মধ্যে আমি ফার্স্ট, দুজনে কিন্তু একসঙ্গে শেষ করেছি, কিন্তু আমি হা করে দেখিয়ে দিয়েছি ওকে। হাটা দেখাইনি না, মুখের ভিতর ছিল, কিন্তু ছিল না। তাহলে তো পানিশমেন্টটা রেডি। হ্যাঁ, শুরু করে দেন। খেতে পারি একসাথে দুটো? এই এই যে ডান্ডাটা, না না, ডান্ডা খেতে হবে না, ডান্ডা খাবো না। ঠিক আছে, তাহলে ভেঙে নি আগে। হ্যাঁ, বন্ধুরা, কাঁচা লঙ্কা, এত সুন্দর মাংসের ঝোল খাইয়ে দেওয়ার পর না কাঁচা লঙ্কা পাওয়া যায়? কিন্তু পানিশমেন্ট তো যেটা দিচ্ছে সেটা তো নিতেই হবে, কিছু করার নেই। বাবা, কাঁচা লঙ্কা তা আবার ঝাল একদম দেখে দেখে নিয়ে আসছে। আমারও ছিল, আপনার থেকে কিন্তু বড় বড় ছিল কাঁচা লঙ্কাগুলো। ঠিক আছে, ছিল না?
তাহলে এটা কি চিবি খেতে হবে নাকি? অবশ্যই। খাচ্ছি। হ্যাঁ, কেমন লাগবে খেতে কাঁচা লঙ্কা? মানে লঙ্কা বা ঝাল এরম লাগে কেমন? এরম ভাবে তো কোনোদিন খাইনি। এমনি খেয়েছি ভাতের সাথে, মুড়ির সাথে, রুটির সাথে খেয়েছি, কিন্তু এমনি খাইনি। না। তাহলে ঠিক আছে, খেতে হবে যখন খেয়েই নি। হ্যাঁ। ও মাই গড, কেমন মিষ্টি! খুব ঝাল। সত্যি। জল তো খেতে পারি না। হুম, হুম? এটুকু এটুকু দেওয়াই যেতে পারে। করে দেখান। ও মাই গড, কিন্তু আপনি হিরো। মানে খুব একটা ঝাল নয় লঙ্কাটা। ঝাল ছিল, মানে খুব সেরকম ঝাল ছিল না। আহা, কিন্তু কাঁচা লঙ্কা তো একটু তো ঝাল লাগবে। আর একটু জল খাই। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা,